ঈদে আমাদের আত্মীয় স্বজন সবার সাথে দেখা হইলেই একটা কথাই আজ করা হয়, ঈদের শপিং হইছে? বন্ধু বান্ধবের সাথে দেখা হইলেও, ঈদের শপিং হইছে? অফিসের বসের সাথে দেখা হইলেও, তোমার ঈদের শপিং হইছে? ইভেন আপনার গার্লফ্রেন্ডের সাথে আপনার যতবার কথা হবে একই কোশ্চেন করবে ঈদের আগ দিয়ে, ঈদের শপিং হইছে? আপনার গার্লফ্রেন্ড আপনাকে আবার ঢং করে বলবে তুমি ঈদে কিছু না কিনলে আমিও কিনবো না, অথচ তার 4-5 ঈদের শপিং করে অলরেডি শেষ মনে করেন। সঠিক বলেছেন। তো ঈদের আগে সবসময় এমনটা হয়, ঈদে সবাই আমরা আসলে ঈদে কি শপিং করলাম না করলাম এটা নিয়ে আমরা সবাই ব্যস্ত থাকি, কিন্তু একজন বাইকার আরেকজনকে বাইকারের সাথে দেখা হইলে একটা কথা আজ করে, ঈদে আপনার বাইকের জন্য কি শপিং করলেন, বাইকের জন্য কি কিনলেন। আসলে আমরা সবাই চাই ঈদে আমার পছন্দের বাইকটা বা আমি যেই বাইকটা রাইড করি সেই বাইকটা অনেক মানে টিপটপ থাকবে, ভালো থাকবে, সব কিছু ওকে থাকবে, ঈদে সুন্দরভাবে বাইক রাইড করবো, বাইক নিয়ে ঘুরবো ফিরবো এমন ব্যাপারটা। তো আমরা ঈদে বাইকের জন্য আসলে অনেক শপিং করে থাকি। তো কিছুদিন আগে সবার মতো আমার বউ আমাকে আজ করে ঈদে শপিং করবা না, তা আমি বললাম হ্যাঁ শপিং করছি তো। তো আমার বউ বলে কখন করলা, কি শপিং করলা, আমি জানলামও না দেখলামও না, একটা মাত্র ঈদ আমাকে নিয়েও শপিং করলা না, একা একাই শপিং করলা, কি করলা কিছুই বললা না। আচ্ছা বাদ দাও, দেখি কি শপিং করছো। তা আমি আমার বউকে যা দেখাইলাম, তো এগুলা দেখার পর আমার বউ তো রাইগা মাইগা একাকার, বলে প্রত্যেক ঈদের মতো এবারে তুমি বাইকের জন্য সবকিছু কিনছো, নিজের জন্য তো কিছু কিনোই না, আমারও কিছু কিনা দিলা না, শুধু আসো একটা বাইকই নিয়ে থাকো, তোমার বাইক নিয়ে ঈদও করে বাইক নিয়ে আমার নিয়ে ঈদ করা লাগবো। তো এগুলো শোনার পর আমি আমার বউকে বললাম যদি পেতে চাও ঈদের জামা কাপড় করিও না কাউ কাউ, এই আমার লোক উল্টা পাল্টা কথা কইবা না, বাসবে আমার বাইককে ভালো, মানে তবেই পাবে ঈদের জামা কাপড় সাথে ভালোবাসা ভরপুর। Happy shopping for all bikers. Wear helmet, ride safe, take care yourself. Tata, bye bye.